হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বার্ড প্রজেক্টে কাজ করবেন এবং বার্ড প্রজেক্টে ওয়ালেট ক্রিয়েট করে সেইখানে সুই ডিপোজিট করবেন এবং বার্ড প্রজেক্টের এয়ারড্রপ ক্রাইটেরিয়া এবং বার্ড প্রজেক্ট কত তারিখে লিস্টিং হবে A to Z। সো বন্ধুরা, আপনারা যারা এখনও এই বার্ড প্রজেক্টে জয়েন করেননি তারা চাইলে এই বার্ড প্রজেক্টে জয়েন করতে পারেন, কারণ এইটা যেহেতু সুই ব্লকচেইনের প্রজেক্ট সেহেতু আমরা আশা করতে পারি এইখান থেকে আমরা ভালো একটা এয়ারড্রপ পাবো। সো যারা এখনও জয়েন হননি তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলের এইরকম একটা পোস্টে চলে যাবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা, এই লিঙ্কটায় ক্লিক করে আপনারা বার্ড প্রজেক্টে জয়েন হয়ে যাবেন। তারপর আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে, এখানে যারা নতুন তাদের লেটস গো অপশান আসবে, আর যারা অলরেডি জয়েন করছেন এই প্রজেক্টে তাদের এখানে কন্টিনিউ অপশান আসবে। সো আপনারা তারপর এখানে লেটস গো বা কন্টিনিউ অপশান একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনাদের বার্ড প্রজেক্টের মেইন পেজে নিয়ে চলে আসবে। এইখানে আপনারা উপরে এইখানে আপনাদের বার্ড টোটাল যত বার্ড আছে বা আপনার বার্ড ব্যালেন্সটা দেখতে পারবেন এবং এইখানে নিচে দেখতে পারবেন আপগ্রেড অপশান। এইখানে আপনারা আপগ্রেড অপশানে ক্লিক করে এইখান থেকে আপনাদের লেভেলটি আপডেট করবেন। সো এখানে লেভেল আপডেট করার জন্য সিম্পলি আপনারা আপগ্রেড অপশানে একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনারা আপনাদের দেখতে পারবেন আপনাদের আপগ্রেড করতে নির্দিষ্ট পরিমাণ একটা বার্ড ফি লাগবে। সো তারপরে আপনারা এখানে কনফার্ম অপশান ক্লিক করবেন। এইখানে আমাদের লেভেল আপ হইতে এখানে নির্দিষ্ট একটা সময় লাগবে। সো আপনারা এইখান থেকে লেভেল আপ করবেন। এখানে আপনারা লেভেল আপ করতে, করতে মিনিমাম 10 লেভেল করবেন, কারণ এই এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য আপনাদের এইখান থেকে লেভেল মিনিমাম 10 থাকা প্রয়োজন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন টাস্ক অপশান, এই টাস্ক অপশানে একটা ক্লিক করবেন। তারপর আপনারা এই টাস্ক অপশানে সব টাস্কগুলো কমপ্লিট করবেন। এই পাশে দেখতে পারবেন ফ্রেন্ড অপশান, এইখানেও টাস্ক রয়েছে। তারপরে বার্ড অপশান, এইখানেও আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এইখানে আপনাদের টাস্কগুলো কমপ্লিট করা এটা বাধ্যতামূলক নয়, আপনারা যে কয়টা পারেন সেই কয়টা টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা, এইখানে একটা ক্লিক করবেন। তারপর এই আন অপশনে আসলে আপনারা এখানে 4টি অপশন দেখতে পারবেন। এইখানে আপনার লাকি স্পিন অপশনটা অ্যাভেলেবেল নাই, এটা মেবি তাদের আপডেটের পরে এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এইখানে আপনারা স্পিন করে মেবি এইখান থেকে বার ডান করতে পারবেন। তারপরে এইখানে যে অপশনটা দেখছেন ডেইলি বোনাস, এইটা আমি একটু পরে বলছি। তারপরে এইটা দেখতে পাচ্ছেন এগ ব্রেকিং, এই এগ ব্রেকিংয়ে একটা ক্লিক করবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন 2টা এগ বা ডিম। এইখানে আপনাদের বার ডান করার জন্য এই 2টার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এইভাবে আপনারা 10 বার সিলেক্ট করতে পারেন। সো তারপরে টোটাল যে বার্ড ব্যালেন্সটা হবে সেইটা আপনারা নিচে এইখানে ক্লেম অপশন আসবে, এইখানে আপনারা ক্লেম করে নিতে পারবেন। তারপরে 10 বার শেষ হইলে আপনারা নির্দিষ্ট টাইম পরে, এইটা মিনিমাম আপনার 4-5 ঘন্টা পরে আবার আপনারা 10 বার ক্লেম করতে পারবেন। এইভাবে আপনারা এইখান থেকে বার্ড আর্ন করতে পারেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন বুস্ট অপশন, এই বুস্ট অপশনে একটা ক্লিক করবেন। এইখানে আপনারা বুস্ট করার জন্য এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন আপনার কারেন্ট লেভেল রয়েছে এইটা, আর এইখানে আপনারা নেক্সট লেভেল আপডেট করার জন্য এই নেক্সট লেভেলের পরে একটা ক্লিক করবেন। এইখানে আপনারা মূলত এই বুস্ট পাওয়ারটা বাড়াতে পারবেন বা আপডেট করতে পারবেন। এখানে ফ্রেন্ডকে রেফার করে আমরা লেভেল অন করার জন্য এখানে আমাদের মিনিমাম একটা ফ্রেন্ডকে রেফার করতে হবে। তারপরে লেভেলটি আপ করার জন্য আপনারা ফ্রেন্ডকে রেফার করে এখানে চেক অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের এই লেভেলটা আপডেট হয়ে যাবে। এইভাবে আপনারা ফ্রেন্ডকে রেফার করে এটা আপডেট করতে পারেন। তারপর এইখান থেকে বার্ড আর্ন করার মেইনলি যে অপশনটা, এই যে আপনারা ডেইলি বোনাস, এই ডেইলি বোনাসের পরে একটা ক্লিক করবেন। এইখানে আপনারা ডেইলি বোনাস, এইখান থেকে আপনারা যদি প্রতিদিন চেক ইন করেন তাহলে এইখান থেকে আপনারা প্রথম দিন 1000 বার্ড পাবেন, দ্বিতীয় দিন 1400 বার্ড পাবেন। এভাবে আপনারা কন্টিনিউয়াসলি এখান থেকে বার্ড পাবেন। সো এইখানে চেক ইন করার জন্য বা ডেইলি বোনাস ক্লেম করার জন্য এরপর একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনাদের দেখতে পারবেন ইউ মাস্ট সেট ইউর ওয়ালেট টু বি অ্যাভেলেবেল দি চেক ইন। অর্থাৎ এইখানে আমাদের যদি এটা চেক ইন করতে হয় তাহলে এখানে আমাদের বার্ড প্রজেক্টের ভিতর একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে এবং ওয়ালেটে এইটা চেক ইন করার জন্য যে ফি লাগে এই ফিটার জন্য আমাদের এইখানে সুই ডিপোজিট করতে হবে। সো ওয়ালেট ক্রিয়েট করার জন্য আপনারা ব্যাকে ক্লিক করবেন। তারপরে এইখানে দেখতে পারবেন অ্যাসিস্ট অপশন, এই অ্যাসিস্ট অপশনে একটা ক্লিক করবেন। তারপর এইখানে ওয়ালেট ক্রিয়েট করার জন্য দেখতে পারবেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এই ক্রিয়েট এ নিউ ওয়ালেটে একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এইখানে আপনারা 6 ডিজিটের যেকোনো পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো এইখানে পাসওয়ার্ড, তারপরে এই যে দেখতে পারবেন নিচে কনফার্ম পাসওয়ার্ড, দুইটাই সেম দিবেন। সো আমি এইখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনাদের যে ব্যাকআপ ইউর ওয়ালেট, এই যে পার্সটা দিবে রিকভারি পার্স, এইটা আপনারা স্ক্রিনশট দিয়ে এবং এখানে দেখতে পাচ্ছেন কপি অপশন, কপি করে আপনারা যে কোনো একটা সেফ জায়গায় সেভ করে রাখবেন। এইটা খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই কেয়ারফুলভাবে এটা সেভ করে রাখবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম অ্যান্ড ক্রিয়েট অপশন, এই কনফার্ম অ্যান্ড ক্রিয়েট অপশনে একটা ক্লিক করবেন। তারপর ওয়ালেটটি ক্রিয়েট করা হয়ে গেলে আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে,
এবং এইখানে আপনাদের সুই ডিপোজিট করতে হবে, কারণ এইখানে ডেইলি চেক ইন বা বার্ড প্রতিদিন আর্ন করার জন্য এখানে নির্দিষ্ট পরিমাণ একটা সুই ফি কাটবে, সেহেতু আপনাদের এইখানে সুই ডিপোজিট করতে হবে। তো আমি আপনাদের এখানে সাজেস্ট করব আপনাদের মিনিমাম এখানে 15 বা 20 সেন্টের মতন সুই আনলে এইখানে আপনারা অনেক দিন পর্যন্ত ক্লেম করতে পারবেন। সো এইখানে সিম্পলি সুই আনার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিসিভ অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুই রিসিভ অ্যাড্রেস, এইটা আপনারা কপি করে নেবেন। তারপরে আপনারা এইখানে যে সমস্ত এক্সচেঞ্জারে সুই অ্যাভেলেবেল আছে সে সমস্ত এক্সচেঞ্জার থেকে এখানে সুই ডিপোজিট করতে পারেন। সো আমি এখানে আপনাদের বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে সুই ডিপোজিট করে দেখাবো। সো আমরা বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে যাব। বাইন্যান্স এক্সচেঞ্জারে আসার পর এইখানে আপনারা যাদের সুই আছে তাদের সুই কনভার্ট করা লাগবে না, কিন্তু যাদের এখানে সুই নেই ডলার আছে, তো আপনারা এখানে কিভাবে ডলার থেকে সুইয়ে কনভার্ট করবেন তার জন্য এখানে সিম্পলি দেখতে পারবেন ট্রেড অপশান, এই ট্রেড অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে কর্নারে দেখতে পারবেন আপনার কনভার্ট অপশান, এই কনভার্ট অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনারা ফ্রমের জায়গায় এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন। সো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্নর পরে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বারে আপনারা সিম্পলি সার্চ করবেন ইউএসডিটি, বা এখানে আপনার ব্যালেন্সে যদি থাকে তো নিচেই শো করবে। তো আমি এখানে নিচেই ইউএসডিটি শো করতেছি, ইউএসডিটির পরে একটা ক্লিক করলাম। তারপরে এই যে নিচেই আপনারা এখানে সুই সিলেক্ট করবেন, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্নর পরে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বারে সিম্পলি আপনারা সার্চ করবেন সুই, SUI। তারপরে এখানে দেখতে পারবেন সুই কয়েনটি চলে আসছে, তারপর সুই কয়েনটি সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা যে পরিমাণ ডলারের সুই কনভার্ট করবেন সেইটা এখানে দিয়ে দিবেন। সো এইখান থেকে বাইন্যান্সে আপনার মিনিমাম একটা সুই আপনারা উইথড্র করতে পারবেন, তার নিচে আপনারা সুই উইথড্র করতে পারবেন না। সো অবশ্যই আপনাদের এইখান থেকে একটা সুই কনভার্ট করবেন। তো আমি এখানে একটা সুইয়ের বেশিই নিব, তার জন্য আমি এখানে $2 দিয়ে কনভার্ট করলাম। এখানে আপনার সুইয়ের মার্কেট প্রাইস $1.70 প্লাসের মতন। তারপর এইটা কনভার্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্রেড অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশানে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডলার থেকে এইখানে সুইতে কনভার্ট হয়ে গেছে। তারপর ব্যাকে একটু ক্লিক করবেন। তারপর ডলার থেকে সুইতে কনভার্ট করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন উইথড্র অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা সুই সিলেক্ট করবেন। তো এই দেখে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বারে আপনারা সিম্পলি সার্চ করবেন সুই, SUI। সো এখানে দেখতে পারবেন সুই টোকেনটি চলে আসছে। তারপরে সুই টোকেনের পরে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক, এখানে একটা ক্লিক করবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অপশান, আমরা বার্ড প্রজেক্ট থেকে যে অ্যাড্রেসটি কপি করেছিলাম সুই ডিপোজিট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। তারপর এইখানে আপনাদের নেটওয়ার্ক অটোমেটিক সুই সিলেক্ট করা থাকবে। তারপরে আপনাদের উইথড্র অ্যামাউন্ট এইখানে আপনারা 1 সুইয়ের কম এইখানে উইথড্র করতে পারবেন না। সো এইখান থেকে আপনারা 1 সুই ডিপোজিট করবেন। আর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তারা বার্ড প্রজেক্ট থেকে ওইটা অন্যান্য অ্যাকাউন্টে সেন্ড করে বা শেয়ার করে নেবেন। তারপরে এইখানে আমি যেহেতু একটা সুই উইথড্র করব সেজন্য এখানে 1 দিয়ে দিব। আর এইখানে কিন্তু আপনাদের নেটওয়ার্ক ফি আপনার 0.6 সুই কাটবে। সো আপনারা বার্ড প্রজেক্টে এখানে কিন্তু রিসিভ করবেন 0.94 সুই। তারপর এখানে উইথড্রতে একটা ক্লিক করবেন। তারপরে এখানে কনফার্ম অপশানে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের এইভাবে যেভাবে ভেরিফিকেশন করবেন 5K বা অথেন্টিকেশন বা জিমেইলের মাধ্যমে, সো আপনারা এখানে ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। তারপর আপনাদের ভেরিফিকেশন করা কমপ্লিট হয়ে গেলে আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে উইথড্রয়াল প্রসেসিং, এইটা আপনার অল্প কিছু সময়ের ভিতরে এইখান থেকে উইথড্রয়ালটি সাকসেসফুল হয়ে যাবে। তারপর কিছু সময় ওয়েট করার পর আপনারা বার্ড প্রজেক্টের ওয়ালেটে দেখতে পারবেন এখানে সুইটি ডিপোজিট হয়ে গেছে। সো আপনারা সিম্পলি এইখানে যদি আপনারা এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে এই সুইটি নিতে চান বা এক বার্ড ওয়ালেট থেকে অন্য বার্ড ওয়ালেটে নিতে চান, তাহলে এই যে সিম্পলি এই ওয়ালেট থেকে যদি আপনি অন্য ওয়ালেটে ডিপোজিট করতে চান তাহলে এইখানে দেখতে পাচ্ছেন সেন্ড অপশানে একটা ক্লিক করবেন এবং এইখানে আপনারা অ্যামাউন্ট দিয়ে দিবেন যে পরিমাণ সুই ওই ওয়ালেটে ডিপোজিট করবেন। তারপর এখানে দেখবেন অ্যাড্রেস, এই অ্যাড্রেসটি আপনারা ওই ওয়ালেটে রিসিভ অপশানে ক্লিক করে অ্যাড্রেসটি পাবেন সেইটা এখানে পেস্ট করে এইখানে আপনারা সুইটি ওই ওয়ালেটে সুই ডিপোজিট করতে পারবেন। সো তারপরে ডেইলি চেক ইনটি কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন হোম অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন ডেইলি বোনাস, এই ডেইলি বোনাসের পরে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডে ওয়ানের পরে ক্লিক করবেন। তারপরে এইখানে আপনাদের সিম্পলি পাসওয়ার্ড চাবে, আপনারা প্রথমে যে ওয়ালেট ক্রিয়েট করার সময় পাসওয়ার্ডটি দিছিলেন সেইটা চাবে। তারপর পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের এমন একটি অপশান আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ অপশানে ক্লিক করবেন। তারপর আবার আপনাদের অ্যাপ্রুভ অপশান আসবে, অ্যাপ্রুভ অপশানে ক্লিক করবেন। তো এখানে কিছু পরিমাণ সুই কেটে আপনাদের এইখানে চেক ইন কমপ্লিট হয়ে যাবে। তার পরিবর্তে আপনারা এখান থেকে ডে 1-এ 1000 বার্ড পাবেন। এভাবে আপনারা ডে 2, ডে 3-তে এরকম বার্ড পাবেন। সো এইখানে আপনারা অবশ্যই সুই ডিপোজিট করে এটা ডেইলি চেক ইন করবেন
এইখানে আপনারা দেখতে পারবেন আমাদের এইখানে একদিন চেক ইন করতে এইখানে কিন্তু 0.00008 সুই কাটছে। সো এইখানে আপনারা যদি সিম্পলি 10-20 সেন্টের সুই আনেন তাহলে এইখান থেকে আপনারা মিনিমাম না হইলেও 1.5-2 মাস এইখান থেকে এই প্রজেক্টে ক্লেম করতে পারবেন। আপনারা যারা আগে ওয়েব ওয়ালেটে কাজ করছেন এইটা আপনার সেম। তারপর আসি এয়ারড্রপ ক্রাইটেরিয়া বা কোন বিষয়ের উপরে এইখান থেকে আমাদের এয়ারড্রপটি দিবে বা কোন জিনিসের উপর ফোকাস করলে এইখান থেকে আমরা এয়ারড্রপে বেশি টোকেন পাবো। তার জন্য এখানে সিম্পলি দেখতে পারবেন এয়ারড্রপ অপশন, এই এয়ারড্রপ অপশনে একটা ক্লিক করবেন। তারপর এইখানে দেখতে পারবেন আপনার এয়ারড্রপ ক্রাইটেরিয়া। তারপর উপরে দেখতে পারবেন এই প্রজেক্টটা আপনার লিস্টিং ডেট ডিসেম্বরে, এটা নির্দিষ্ট তারিখ বলেনি। সো ডিসেম্বরের যে কোনো তারিখে এটা লিস্টিং হইতে পারে। সো পরবর্তী আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তারপর নিচে যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া, প্রথমে যে ক্রাইটেরিয়া আপনার দেখতে পাচ্ছেন সুই ওয়ালেট, অর্থাৎ আমরা অ্যাসিডে যে ওয়ালেটটা ক্রিয়েট করছি সেইটা। আর এইখানে মূলত একটা অ্যাকাউন্টে একটার বেশি সুই ওয়ালেট ক্রিয়েট করা যাবে না। সো অবশ্যই আপনারা একটা ওয়ালেটে একটা সুই ওয়ালেট ক্রিয়েট করবেন এবং পার্সটা আপনারা সেভ করে রাখবেন। তারপরে দেখতে পারবেন অনচেইন অ্যাক্টিভিটিস, এই যে আমরা একটু আগে যেটা ডেইলি চেক ইন করলাম, মূলত এইটা বলেছে আপনারা রেগুলার এইখানে চেক ইন করবেন। তারপরে এইখানে দেখতে পারবেন মিনিমাম লেভেল, এইখানে আপনাদের মিনিমাম লেভেল এই গেমে 10 থাকা লাগবে। সো অবশ্যই আপনারা এখানে লেভেল আপগ্রেড করে এইখানে লেভেলটি 10 লেভেলের উপরে রাখবেন। তারপর দেখতে পাচ্ছেন যে টাস্কটি বার্ড সোশ্যালস, এইখানে আপনাদের ফলো করতে বলছে টুইটার, টেলিগ্রাম এবং ইউটিউব। এইখানে কিন্তু এটা বাধ্যতামূলক, তাদের ইউটিউব চ্যানেল, টুইটার চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং টুইটার চ্যানেলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে লাস্টে যে ক্রাইটেরিয়া আপনার টেলিগ্রাম নেম, এইখানে আপনাদের নামের পাশে আপনার এই যে বার্ড এবং সুই এইটা আপনারা কপি করে আপনাদের নামের পাশে দিবেন। এই বার্ড এবং সুই এইটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই প্রজেক্টের জয়নিং লিঙ্কসের নিচে কমেন্ট করে দিব, সেইখান থেকে আপনারা কপি করে এইটা আপনাদের নামের সাথে অ্যাড করে দিবেন। সো আপনারা এইখানে অবশ্যই এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো সবগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনারা এইখানে এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যাবেন এবং এয়ারড্রপে এইখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং ভিডিওটিতে একটা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, এবং যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।